এটা হচ্ছে দার্জিলিং ডাউ হিল, যেই ভূতের জায়গা আছে সেইখানে যাওয়ার পথে এটা পড়ে। এটা যেমন জঙ্গল, এখানে চিতাবাঘ, হরিণ, জংলি শিয়াল, জংলি শুয়োর, সব জংলি যে গরু, বড় বড় সিংহ সব দেখা যায় এই জঙ্গলে যাওয়ার সময়। এখানে আর্মিরাও দাঁড়িয়ে থাকে, ভেতরে যেতে দেয় না। কিন্তু এটা হচ্ছে দাদা নিজে দেখিয়েছিল যে একটা এপিসোডে এখানে ভূত দেখেছে, প্যারানর্মাল এক্সপার্টরা। সেইখানটা যাওয়ার রাস্তা, এটা ডাউ হিল ডেড রোড। Now some have died and some are alive, and others sail on the sea with the keys to the cage and the devil to pay. We lay to fiddler's grave.